সাফারি পার্কে ১০০ টাকায় টিকিটে ৩-৪টে ইভেন্ট দেখা যায়। তার মধ্যে ম্যাকাও পাখির এই ইভেন্টটা একটা। বিদেশি চমৎকার এই ম্যাকাও পাখিগুলো, ডাকগুলো অসাধারণ। আম ডাকটা ছিল এবং আম পুরোটাই হ মানে বিভিন্ন রঙের, বিভিন্ন কালারের, বিভিন্ন শেপের। সবচেয়ে বড় ব্যাপার এই শেডটা মোটামুটি বড়। অনেক বড় ছিল শেডটা। পুরো এই পাশ থেকে ওই পাশে যখন যাওয়া হলো, এখানে কিছু দেশি টিয়া পাখি দেখা গেল এবং এই শেডটাও ছিল অনেক বড়, মস্ত বড়। এগুলো ছেড়ে দেওয়া ছিল, মস্ত বড়। তবে আরেকটু বড় হলে হয়তো গাছগাছালি থাকলে জিনিসটা অনেক গ্ল্যামারাস হতো। তথাপিও যতটুক করা হয়েছে অসম্ভব। যদি খাবার ভালো করে দেওয়া যায় হয়তো খুব ভালো সংরক্ষণ হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।